আজকের কবিতা পাহাড় চূড়োয়, সুনীল গঙ্গোপাধ্যায়। আপনাদের যদি কবিতাটি শুনে ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যে আমার পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। একটু লাইক করবেন, লাইকটা একটু মোটিভেটেড হতে সাহায্য করে আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য। একটু কমেন্টস করবেন, ভালো লাগে পড়তে, আপনাদের সাথে পরিচিত হতে ভীষণ ভালোবাসি। আর একটু যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। গলার অবস্থা খুব খারাপ, জ্বর গায়ে বসেছি, গলাটা দিয়ে 2-3 দিন একদম কোনো রকম শব্দ ছিল না, আওয়াজ বন্ধ হয়ে গেছিলো। কাল থেকে বেরিয়েছে, একটু বসেছি, প্লিজ একটু মানিয়ে নেবেন। তাহলে শুরু করি আজকের কবিতা পাহাড় চূড়ে সুনীল গঙ্গোপাধ্যায়। অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড় চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান, তবুও আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলা আমার বেশ ছোট্টখাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বললো, ওইটুকুই একটা দ্বীপের বিনিময়ে একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলো তো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কি না। সে বলতো, আজকে এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়। এবারে চূড়ায়, মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরের তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, আমি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো।